ড্রাই কাপ, অর্থাৎ এই সমস্যায় প্রায় অনেকেই ভোগেন। তো অনেকেই মেডিসিন খান বা অনেকেই জানেন না বাড়িতেই আপনাদের ট্রিটমেন্ট রয়েছে ড্রাই কাপ বা শুকনো কাশির জন্য। তো কীভাবে এই ড্রাই কাপ বা শুকনো কাশি আমরা নিরাময় করতে পারবো, কিছু জিনিস, 3টে জিনিস আছে যেগুলো অবলম্বন করলে আমরা ড্রাই কাপ বা শুকনো কাশিকে আমরা এড়াতে পারবো। সেগুলো হচ্ছে, প্রথমত গরম জল এবং মধু খেতে হবে। অর্থাৎ গরম জল এবং মধু মিশিয়ে খেলে আমাদের ড্রাই কফ বা শুকনো কাশিকে আমরা এড়াতে পারবো। পুরো ভিডিওটি দেখতে ডেসক্রিপশনে থাকা লিঙ্কে গিয়ে ক্লিক করে দেখতে পারেন। থ্যাংক ইউ ফর ওয়াচিং।